মিঠু কে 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 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আমার মিঠু পাখিকে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখুন পেছনের ভিউটা কত সুন্দর, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মিঠু কি করো? বাতাস খাচ্ছ মজা করে? কত সুন্দর বাতাস, অনেক বাতাস, ঠান্ডা বাতাস আর কি। গরমের মধ্যে ঠান্ডা বাতাস কিন্তু খুবই দরকার। বাইরে চলে আসছি কারণ কারেন্ট নেই ঘরে। কারেন্ট না থাকার কারণে আমরা বাইরে চলে আসছি হাওয়া খেতে। প্রচুর বাতাস, দেখেন আমার চুল নড়তেছে, গাছের পাতাও নড়তেছে। ওই যে খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে বাতাসের মধ্যে। আমার শ্বশুর বাড়ির চারদিকটা অনেক সবুজ আর সবুজ। আমি কালকে শ্বশুর বাড়িতে আসছি, এতদিন বাপের বাড়ি ছিলাম, তো প্রচুর সবুজ প্রকৃতি। এখানে আসলে আসলেই ভালো লাগে। দেখুন কত গাছপালা, খুবই সুন্দর। এই মিঠু, মিঠু আমার হাতের অবস্থা কি করছে দেখেন। মিঠু, সবুজ প্রকৃতির মধ্যে তোমার কেমন লাগছে? মজা পাচ্ছ? ভেতরে তো কারেন্ট নেই, কারেন্ট ছাড়া আমরা বসবাস করতেছি। একটু পর পরই কারেন্ট চলে যাচ্ছে, আবার আসছে আবার যাচ্ছে, খুবই বিরক্তিকর। ইদানিং নাকি কারেন্টই থাকবে না, সেটা নিয়ে খুব টেনশনে আছি। মিঠু, এই মিঠু, তোমার নতুন জায়গায় কেমন লাগতেছে? মিঠু, এই মিঠু, কেমন লাগছে তোমার? নতুন গ্রামে এসে কেমন লাগছে? নতুন গ্রামে এসে কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এখানে তোমার ভালো লাগছে? স্বীকার করতেছে ভালো লাগছে। খুবই সুন্দর ওয়েদার আজকে, রোদের তাপটা একটু কম, অনেক বাতাস। মিঠু, তোমার খেতে হবে না? সকালবেলা তো নাস্তা করনি, এখনো তো নাস্তাই করনি। তুমি প্রথম আমার শ্বশুর বাড়িতে বেড়াতে আসলে মিঠু, এই প্রথম আসলে তুমি। আমরা কালকে আমার শ্বশুর বাড়িতে আসছি বেড়াতে। মিঠু, মিঠু, এদিকে দেখেন ছাগল খাচ্ছে। এই যে দেখেন ছাগল কত সুন্দর করে সবুজ ঘাস খাচ্ছে। এদিকেও একটা আছে, এদিকে ভালো লাগে দেখতে। আর প্রকৃতির মাঝখানে আমার মিঠু পাখিটাকে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। মিঠু, এই মিঠু, তুমি সকালের খাবার খাবে না? তোমার পেটে তো কিচ্ছু নেই, তোমার পেটে তো কিচ্ছু নেই মিঠু, তোমার পেটে তো কিছুই নেই, তুমি খাবে না? মিঠু, মিঠু, তুমি কি খাবে না? কিছুই খাবে না মিঠু? মিঠুকে সকালবেলা এখনো কোনো খাবার খাওয়াইনি, কারণ সকালবেলা ওর খাওয়ার রুচি খুবই কম, যার কারণে ওকে ক্ষুধা লাগাইয়া তারপর খাওয়াবো। অতিরিক্ত ক্ষুধা লাগলে একাই খাবে, তো এই কারণে ওকে নিয়ে একটু বেড়াচ্ছি আর কি সবুজ প্রকৃতির মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ আর সবুজ,
সবুজ প্রকৃতি। গ্রাম আসলে আমার কাছে ভালো লাগে। আমি ইন ফিউচারে গ্রামেই থাকবো। তো এই গ্রামই আমার শ্বশুর বাড়ির গ্রাম, এখানেই থাকবো ইনশাল্লাহ ভবিষ্যতে। দেখুন কত সুন্দর একটা গাছ, অনেক সুন্দর এই গাছটা, আমার খুবই পছন্দের। মিঠু কে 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 ও কে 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 মিঠু কে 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 এই মিঠু ভয় পাচ্ছ? কে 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 দেখছেন, আমি যতবার বলবো ততবারই বলবে কে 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 কে। বিশ্বাস হলো? মিঠু ও শোনা, আমার শোনা, এটা আমার শোনা মিঠুটা, আমার শোনা মিঠুটা। কে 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 আমার মিঠু রে, ওরে শোনা। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন। মিঠুর সাথে একটু ঘোরাঘুরি করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম সেটা। আল্লাহ হাফেজ। মিঠু টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ।